পাশের বাসার ভাবির রেসিপি চুরি করে বানাচ্ছিলাম। তো দেখি যে কেমন লাগে, খেয়ে দেখলাম বাবারে বাবা, এত মজা, অসাধারণ মজার এই রেসিপিটা। তারপরে আর কি করা, ভাবিকে খুঁটিয়ে খুঁটিয়ে তার থেকে আবার রেসিপিটা শিখে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকের চুরি করা রেসিপিটা। পেঁপে নিয়ে আরও যে কত কিছু দেখাবো। পেঁপে খাবো, পেঁপের হাড্ডি খাবো, পেঁপের সব খাবো, তাই পেঁপে নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে চুরি করা রেসিপি। যারা পেঁপে খেতে পছন্দ করেন না, তারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, জীবনেও মুখ থেকে স্বাদ যাবে না এবং তারা ওই আমার মতন চুরি করে হলেও এই রেসিপি বানানো শুরু করে দিবে। প্রথমে আমি পেঁপে নিয়েছি, পেঁপেটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এই গ্রেটারটা একবার চিকন চিকন ঝুরি ঝুরি হয়ে যায়, আপনারা ইচ্ছা করলে হাতেও এরকম ঝুরি ঝুরি করে কেটে নিতে পারেন। তো আমি ভাই হাতে এরকম অত কুচি কুচি করে কাটতে পারি না, তাই আমি গ্রেটারটা কাজে লাগিয়ে দিলাম। তো পেঁপেটাকে আমি ঝুরি ঝুরি করে কেটে নেওয়ার পরে আমি পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ওয়াশ করে আমি একটা চালনিতে দিয়ে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। তো এইভাবে আমি ধুয়ে দিয়ে চালনির উপর দিলাম যাতে পানিটা নিচে ঝরে যায়। তারপর চলে যাব আমার দ্বিতীয় ধাপে। আমি 2 টুকরো মুরগির মাংস নিয়েছিলাম, তো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এইখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলে আমি মাংস 2টা দিয়ে দিব। 2 পিস মাংস, আপনারা ইচ্ছে করলে আরও নিতে পারেন। তো 2 পিস মাংস আমি ভালো করে একটু ভেজে নিব, কারণ এটাকে আমি রান্না করব না, এটাই হচ্ছে গিয়ে আমার রান্না, চূড়ান্ত রান্না হবে এটাই। তো আমি খুন্তি দিয়ে মাংসটাকে একটু চেপে চেপে মানে গোতায় গোতায় দিতেছিলাম, যাতে মাংসটা ভাজা হয়ে যায়, ভিতরে সিদ্ধ হয়ে যায়, এই জন্য আর কি। মাংসটা আমার প্রায় ভাজা শেষ, মাংসটাও ফ্রাই প্যানে থাকবে। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম 2টা রসুন, একটু মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আপনারা চাইলে যারা রসুন পছন্দ করেন তারা আরও দিতে পারেন। তো রসুনটা একটু সাইডে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকেও আমি ভালো করে ভেজে নিব। শুকনা মরিচ রসুন একসাথেই ভেজে নিব, এদিকে আমার চিকেনটাও হতে থাকবে। তো এইভাবে ভেজে নেওয়ার পরে আমি একটা প্লেটে রসুন এবং মরিচগুলো তুলে নিব, সাথে চিকেনটাও তুলে নিব, কারণ চিকেনটা আমার হয়ে গেছে আর আমার বেশিক্ষণ রাখতে হবে না, এটাই যথেষ্ট। আপনারা যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারা একবার হলেও ট্রাই করবেন, আর যারা পেঁপে পছন্দ করেন তারা তো ট্রাই করবেনই। এটা আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, কারণ এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান, বিশ্বাস করেন আমার মতন বারবার চুরি করে বানিয়ে খাবেন। আমি এখানে রসুন আর শুকনো মরিচ নিয়ে একটু হাতে ডলে নিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইখানে পাটায়ও বাটতে হবে না কিছু না, শুধু হাত দিয়েই ডললেই হবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটাও আমি শুকনো মরিচের সাথে আর রসুনের সাথে ডলে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব, আমি প্রথমেই একটা পেঁয়াজ ভেজে বেরেস্তার মতন করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা এখানে দিয়ে দিব এবং ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো যে চিকেনটা আমি ভেজে এনেছি, সেই চিকেনটাকে আমি হাত দিয়েই ছাড়িয়ে নিব এবং আস্তে আস্তে এটাকে ম্যাশ করে নিব হাতের সাথে। আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন, দেখুন কত সুন্দরভাবে চিকেনটা ঝুরঝুরে হয়ে গেছে। এগুলো মাখিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব সেই স্বাদের পেঁপে। পেঁপেটা আমার পুরোপুরি পানি ঝরে গেছে, এখন আমি পেঁপে আর এই চিকেন আর যে মরিচগুলো আমি মেখে রেখেছি তার সাথে ভালো করে হাত দিয়ে আমি কষলিয়ে কষলিয়ে মেখে নিব। আপনারা বিশ্বাস করেন একবার হলেও ট্রাই করবেন, আপনারা বুঝতেই পারবেন না যে পেঁপে খাচ্ছেন না অমৃত খাচ্ছেন। হাতে ডলে নেওয়ার পরে উপরে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি একটু ভালো করে হাত দিয়ে ডলে দিব। এখানে অনেক কুচি কুচি করে নেওয়া হয়েছে পেঁয়াজটি, তাই আর বেশি মানে ডলা লাগলো না, এই হাতের এক ডলাতেই শেষ। এখন আমি দিয়ে দিব সেই আরও স্বাদ বাড়ানোর জন্য সরিষার তেল। সরিষার তেলটা যে যেরকম পছন্দ করেন ওইভাবেই নেবেন, নিয়ে হাতের উপর নিয়ে তারপরে হাত দিয়ে আর একটা ভালো করে ডলা দেবেন এই পেঁপেটা। রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু সার্ভিং করার পালা। তো এভাবে আপনারা বানিয়ে নেবেন। আর যারা হেলদি লাইফ চান, যারা ডায়েটে আছেন, তারা কিন্তু এই রেসিপিটা সালাদ হিসেবেও খেতে পারেন। আর যারা গরম ভাতের সাথে পছন্দ করেন তারা তো গরম ভাতের সাথে অবশ্যই খাবেন। তবে খাওয়ার আগে আমি এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস, এটা হয়ে গেলে আরও দ্বিগুণ স্বাদ। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।